বন্ধুরা নমস্কার। আজকে আপনাদের সাথে আলোচনা করব সিপ্যাপ মেশিন নিয়ে। এই সিপ্যাপ মেশিনের পুরো অর্থ হচ্ছে কন্টিনিউয়াস পজিটিভ এয়ার ফ্লো। তো এই মেশিনটা আমি ইউজ করি 2014 থেকে, যখন আমার রাত্রিবেলায় স্লিপের প্রচণ্ড ব্যাঘাত হচ্ছিল। তো এই মেশিনে ইউজ করার পরে আমার যেটা বেনিফিট হলো, আমার আগের থেকে স্লিপ কোয়ালিটি অনেক বেটার হলো। আমার স্নোরিং ব্যাপারটা অনেক আগের থেকে কমে যায় এবং ডিউরিং দ্য ডে টাইম আমি অনেক স্বাচ্ছন্দ্য ফিল করি। তো এই মেশিনটা অ্যাসেম্বল করা খুব প্রবলেম নেই, যেটা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। এটা একটা ছোট্ট একটা মেশিন ইউনিট। এটা আপনার ইলেকট্রিক পয়েন্টে সুইচ দেওয়ার পরে জাস্ট হোস পাইপটা আপনি লাগাবেন, ইভেন মাস্কটা আপনি পরে দেবেন আপনার নাকের সাথে, যাতে ফিট হয়, যাতে কোনো এয়ার লিকেজ না হয়। তো এই মেশিনটা ইউজ করলে আপনার যেটা হবে, আপনার নিঃশ্বাস প্রশ্বাস, আপনি রাত্রিবেলা যখন ঘুমাবেন অনেক বেটার হবে। আপনার ঘুমের মধ্যে আপনার শ্বাস প্রশ্বাস বন্ধ হওয়ার থেকে বাঁচাবে, যেটা অনেক সময় শোনা যায় ঘুমের মধ্যে মানুষ হার্ট অ্যাটাক করে মারা গেছেন। অ্যান্ড ঘুমের মান আগের থেকে উন্নত করবে, আপনার নাক ডাকা অনেক কমিয়ে দেবে এবং সারাদিন আপনি আরও বেশি স্বচ্ছন্দ ফিল করবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম কোনো প্রবলেম হয়, ঠিকমতো রাত্রিবেলায় ঘুম হচ্ছে না বা অক্সিজেন আপনার ব্রেনে পৌঁছচ্ছে না, ইমিডিয়েটলি আপনার পালমোলজিস্টের সাথে দেখা করুন বা কনসাল্ট করুন, আর সিপ্যাপ মেশিন আপনারা ইউজ করতে পারেন। এই মেশিন খুব একটা কস্টলি নয়, আপনারা মার্কেটে দেখতে পারেন। আর এই মেশিন ইউজ করলে আপনাদের জীবন অনেক স্বাচ্ছন্দ্য হবে। ধন্যবাদ।